হাই গাইজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আজ সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো আজকে ভাবলাম ওদেরকে আলুর দম আর লুচি বানিয়ে দেবো, কিন্তু লুচি করার সময় পাইনি। তো আলুর দম আর সজনে দিয়ে আর টমেটো দিয়ে ডাল বানিয়ে দিয়েছিলাম। ডালটা হচ্ছে আজকে মুসুরি আর মুগ দুটো ডাল মিক্স করে বানিয়েছিলাম। আমার মাসিকেও দেখেছি এরকমভাবে ডাল বানাতো, আমার খুব ভালো লাগতো। তো আজকে যা সজনেটা অ্যাড করে আর টমেটো অ্যাড করে বানিয়েছি নুন হলুদ দিয়ে। একটা সিটি মেরেছি, তাতেই হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বানিয়েছিলাম। এই যে ভাত, ডাল আর এই যে আলুর দম সব হয়ে গেছে। এবার ওদেরকে টিফিনটা দিয়ে দেবো। আজকে আমিই দিয়ে দিচ্ছি, ওরা শুধু পরে এসে ভাতটা নিয়ে নিয়েছে। এই যে ডালটাও দিয়ে দিলাম। আজকে এখানে এত ঝলমল করে এত সকালে রোদ উঠেছে, সেটা একটু ক্লিপ দেখালাম তোমাদের। তো চলো টাটা, কাল দেখা হবে।